মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত পরিমিত ও পরিশুদ্ধ স্বভাবের মানুষ। তিনি খাবার গ্রহণেও সংযম ও রুচিশীলতা বজায় রাখতেন। যদিও ইসলামে হালাল ও হারামের বিষয়গুলো শরীয়ত দ্বারা নির্ধারিত, তথাপি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বৈধ হালাল খাদ্য এড়িয়ে চলতেন তার ব্যক্তিগত রুচি ও স্বভাব অনুযায়ী। পশুর যেসব অংশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে অপছন্দ করতেন: যকৃৎ, লিভার। কিছু হাদিসে বর্ণিত আছে তিনি নিজে যকৃৎ খেতেন না। যদিও যকৃৎ হালাল, কিন্তু তিনি তা নিজের স্বভাব অনুযায়ী গ্রহণ করতেন না। তিলিও হালাল, তবে অনেক সময় এটা একটু কষা স্বাদযুক্ত হয়, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি এড়িয়ে চলতেন বলে উল্লেখ আছে। মগজ, ব্রেন। কোনো বর্ণনায় আছে যে তিনি মগজ খাওয়া পছন্দ করতেন না। যদিও এটি হারাম নয়, এই ধরনের খাবার থেকে তিনি নিজে বিরত থাকতেন, কিন্তু নিষেধ করেননি। গরুর চর্বি ও অতিরিক্ত চর্বিযুক্ত অংশ। তিনি অতিরিক্ত চর্বিযুক্ত অংশ খাওয়া পছন্দ করতেন না, তবে এটি নিষিদ্ধ করেননি। উটের গোশত। যদিও উটের গোশত হালাল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কখনো কখনো খেয়েছেন, তবে একটি প্রসঙ্গে তিনি বলেছেন উটের গোশত খাওয়ার পর ওযু করা উচিত। এটি নিয়ে মতভেদ রয়েছে। এই কারণে কেউ ধারণা করেন যে তিনি এ থেকে বিরত থাকতেন। গুরুত্বপূর্ণ বিষয়: নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো খেতেন না, সেগুলোর সবই হারাম নয়। তিনি ব্যক্তিগত রুচির কারণে কিছু খাবার এড়িয়ে চলতেন। ইসলামী শরীয়তে এসব হালাল খাদ্য নিষিদ্ধ নয়, বরং এগুলো খাওয়া নাকি খাওয়া ব্যক্তির নিজস্ব রুচির ব্যাপার। উপসংহার: আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসরণ করতে চাই, তবে তার খাদ্যাভ্যাস থেকে শিখতে পারি সংযম, পরিশুদ্ধতা ও স্বাস্থ্যবান্ধব অভ্যাস গ্রহণ করা। তবে হালালকে হারাম বানানো থেকে অবশ্যই বিরত থাকতে হবে।